আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কয়েকটি প্রাণীর নাম ইংরেজিতে প্রনাউন্স করা। চলুন শুরু করা যাক। বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। টাইগার। সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। লায়ন। জলহস্তী। হিপোপোটামাস। হিপোপোটামাস। কুকুর। ডগ। ডগ। খরগোশ। র্যাবিট। র্যাবিট। হায়না। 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 গাধা। ডঙ্কি। ডঙ্কি। ঘোড়া। হর্স। হর্স। বিড়াল। ক্যাট। ক্যাট। বানর। মাংকি। মাংকি। জিরাফ। জিরাফকে ইংলিশে বলে জিরাফ। জিরাফ। জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। জেব্রা। কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কারল। স্কারল। ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। শিপ। তো আজকের মতো এইটুকুই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবে। আল্লাহ হাফেজ।